হয়ে গেছে। 2 দিন পর পর এসে তোমার কোন টান টানি আমার ভালো লাগে না। যখনই মন খারাপ হয় তোমার কাছে আসলে মনটা একটু ভালো হয়ে যায়। আমি জানি, এইজন্য তো আমি তোমাকে সবসময় ভালো ভালো অ্যাডভাইস দিয়ে তোমাকে হেল্প করার ট্রাই করি। তবুও তোমার এগুলা প্রবলেম শেষ হয় না। কি করছো তোমার চেহারা শুরুতে? রাত জেগে জেগে টেনশনে টেনশনে মাথার চুল বুড়ো আর সব কিছুই ঝরে যাচ্ছে। এত রাত জাগা টেনশনের কি আছে? দেখো না কত বয়স হয়ে যাচ্ছে, আমার জন্য এখনো ছেলে খুঁজতেছে না আমার ফ্যামিলির কেউ। এত বিয়া বিয়া করো কেন? বিয়ে কি সব? আমার এই যে বয়স 22 থেকে 23-এ পড়ছে, বিয়ে হইতে যাও আমি ভাইয়া দিছি, বিয়া করব না। তোমার কি এমন বয়স হইছে? মাত্র 33-35। ফ্যামিলির বড় মেয়ে আমি, কতদিন ধরে জব করতেছি, সংসার টানতেছি, কিন্তু আমার নিয়ে কারোর কোনো টেনশন নাই। এই কেমন আছো? নিজের আপন পাড়ার প্রতিবেশী যন্ত্রণায় বাঁচি না, আরেক পাড়ার প্রতিবেশী ছোট উঁচু করে চলে আসছে। হাই, হ্যালো। মেয়েটা তো অনেক সুন্দর। আর যদি আমার এরকম চেহারা হতো কবে বিয়ে হয়ে যেত। এই দাঁত আর এই চেহারার জন্য এই পুড়ি হয়ে যাচ্ছে, তারপরে বিয়ে হচ্ছে না। তোমার রুচি আগে ঠিক করো, তোমার বিয়ে এমনিতেই হবে। লিপসি কেমন আছো? এই প্রথম কেউ তোমার প্রশংসা করলো। ও আচ্ছা, তুমি অনেক সুন্দর। কতটা সুন্দর একটু পরেই বুঝবা। থ্যাংক ইউ। এটা নতুন কিছু না, আমাকে দেখে সবাই বলে। এটা কি প্রশংসা করে অহংকার আরো বেড়ে গেল? আচ্ছা, আপনার পাশে কি অনেক তেলাপোকা? তেলাপোকা? না তো, কেন? তাহলে আপনার বুড়ো দুটো কি খেয়েছে? এত চিকন চিকন। দেখছো, আমারে নিয়ে সবাই ঠাট্টা করে। সরি, আই ওয়াজ জাস্ট কিডিং। প্যান প্যান না কইরা কিডিং এর সমুচিত উত্তর চাইল্ডিং দিয়ে দাও। ঠিক বলছো, এখনই সমুচিত উত্তর দিয়ে দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা, তোমাদের বাসায় কি অনেক ফাইটিং মানে মারামারি হয়েছে? জুতা পিটা উস্তাগিরি এগুলা হয়েছে? না তো। তাহলে তোমার এই অবস্থা কেন? কেন? তুমি ঠোঁট দুটো যেরকম পটকা মাছের মতো ফুলা রাখছো, আমার তো মনে হচ্ছে তোমার ঠোঁটে কে উস্তা মারছে। ডিসগাস্টিং। এখন কেমন লাগে? আরেকজনকে ছোট করতে খুব মজা লাগে না? এখন নিজে নিতে পারো না? আপনার মতো মফসুলের একটা খ্যাত কি বুঝবে? এখনকার মোটা ঠোঁট হচ্ছে মেয়েদের সৌন্দর্য। I have that. I think you are jealous of me. জোসনা, তোমার কাছে সবসময় ভালো ভালো বুদ্ধি নিয়ে আমি চলি। আমার বিয়ে হচ্ছে না, তুমি আগে বলবা না যে এখনকার বিয়ে হতে গেলে এরকম চেহারা, এরকম মোটা ঠোঁট লাগে? আমারে বলতা, আমি গুছাই গুছাই ঠোঁট মোটা করে ফেলতাম। তুমি এত কষ্ট করবা কেন? আমারে বলো, তোমার প্রতি আমি এমনি একটু বিরক্ত আছি। দি দুটো। এই জন্য আমি সহজে কোথাও যাই না, যেখানে যাই সবাই আমাকে দেখে জেলাস হয়ে যায়। এই মেয়ে, তুমি নিজেরে কি ভাবো? হ্যাঁ, তুমি জানো তোমার তোমার এই ঠোঁট দেখে আমার মনে পড়ে যায় আমার এক চাচির পাইলস হয়েছিল, যখন অপারেশন করতে যায় এরকম ছিল। হোয়াট? আমার এরকম এরকম ঠোঁট, এরকম চেহারা লাগবে না, পাইলস রোগীর ঠোঁট। ডিসগাস্টিং। ইউ ডিসগাস্টিং। আনকালচার্ড। আচ্ছা ভাই, কি আমারে চিনোস? আমি ডিগ্রি পাস, আমি অনেক ভালো ব্যাংকের জব করি, সংসার চালাই। তুই আমারে আনকালচার্ড করিস? হ্যাঁ, তোরে না এমন পাঁচ মারবো তোর ঠোঁটের উপর, এমন ফুলা ফুলবে, আয়না শুধু ঠোঁটই দেখবি, নিজের চেহারা দেখতে পারবি না। রাবিশ। আমি রাবিশ না? তুই ময়লা পানির ট্যাঙ্কি। আরে কি শুরু করছো দুজন মিলে? হ্যাঁ, আমার ঘরে আসে তোমাদের এত বড় স্পর্ধা, আমার গল্পের বই পড়ার সময়টা নষ্ট করে করতেছো তোমরা সব ঝগড়াঝাটি করে। অপমানের পর অপমান করে যাচ্ছে মহিলাটা আমাকে। এই, তুই আমারে মহিলা বললি? আমি ডিগ্রি পাস করছি মাত্র 10 বছর হইছে। তুই মহিলা, তোর বাপ মহিলা,
শোনো, যা না, শুনে যাও, শুনে যাও। কি? সব সময় তো আমার অ্যাডভাইস নিয়ে চলো, আজকে ভালো কিছু অ্যাডভাইস নিয়ে যাও, শুনে যাও। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট না। তোমরা যে একজন আরেকজনকে এত ছোট করতেছো, অপমান করতেছো, এটা কি ঠিক কাজ করতেছো? এই লিপসি, এই তোমার যে নিজে এত সুন্দর বলো, আজ থেকে 10 বছর পর তোমার এই সৌন্দর্য থাকবে? এই ঠোঁট নিয়ে অহংকার করো, এই ঠোঁট ঝুলা এদিক চলে যাবে। আর তুমি তো নিজেই জানো তুমি এত সুন্দর না। হ্যাঁ, তোমার এত ইগো প্রবলেম কিসের? একটা মানুষের সাথে পরিচয় হয়েছে, দুজন মিলে মিলেমিশে সুন্দর গল্প করবা, ভালো রিলেশন হবে, তা না এসে ঝগড়াঝাটি শুরু করে দিছো। ঠিকই বলছো, কথাগুলো ঠিক বলেছ। শিগগিরই একজন একজনের সরি বলো। আচ্ছা, আমি সরি। ওকে, আমি সরি। ভেরি গুড। এবার মন দিয়ে শোনো এক মহিয়সী সুন্দরী নারীর গল্প। সে এত সুন্দর, এত সুন্দর, যেমন চোখ তেমন নাক, তেমন গাল, তেমন ঠোঁট, তবু সে কখনো অহংকার করে না। অনেক সুন্দরী সে।